হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এমইএস চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, মাইক্রো ইলেকট্রনিক্স ল্যাবের পক্ষ হতে এমইএস চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসের সমস্যার সমাধান দিয়ে থাকি। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের লাইফে যেমন চলাফেরার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়, ঠিক তেমনই ডিভাইসের ক্ষেত্রে অনেক সমস্যা হয়। তো আজকে আমরা একটি ফ্যানের সিলিং ফ্যানের কয়েল, আর্মিচার কয়েল এই সম্পর্কে আলোচনা করব। একটি সিলিং ফ্যানের মূলত দুই ধরনের কয়েল হয়। প্রথমত কয়েল হয় একটি স্টারিং কয়েল, আর দ্বিতীয়ত কয়েল হয় রানিং কয়েল। তো আমরা শিখার সুবিধার ক্ষেত্রে বোঝার জন্য স্টারিং কয়েলকে আমরা 1 এবং রানিং কয়েলকে আমরা 2 বিবেচনা করলাম। এবং রানিং কয়েলের দুই পাশে, মানে রানিং কয়েল যখন পেঁচানোর পরে দুইটা তার বের হয়, ওই এক তারকে ধরলাম আমরা এ এবং দ্বিতীয় সাইডের তারটা ধরলাম বি। আর স্টার্টিং কয়েলের, মানে এক নাম্বার কয়েলের যে দুইটা তার বের হবে, এক পাশেরটা ধরবো ডি, এক পাশেরটা ধরবো সি। তো বন্ধুরা, তোমরা যদি এরপর না বুঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবা, ইনশাল্লাহ আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। তো চলো বন্ধুরা, বিষয়গুলো একটু আলোচনা করি। স্টার্টিং কয়েল, রানিং কয়েল বুঝার জন্য আমরা, এরকম সমস্যা আমাদের সামনে আসে, একটা সিলিং ফ্যান ঘুরতেছে খুব আস্তে আস্তে, ক্যাপাসিটর চেঞ্জ করেছি এরপরও আস্তে ধীরে ঘুরতেছে। এরকম সমস্যা হলে আমাদের বুঝতে হবে আমাদের যে রানিং কয়েলটি আছে ওইটি একেবারে নষ্ট হয়ে গেছে বা শর্ট হয়ে গেছে। আরেকটা সমস্যা হয়, ফ্যানটি সবকিছু ঠিক আছে কিন্তু হাত দিয়ে বা কোনো লাঠি দিয়ে ঘুরিয়ে দেওয়ার পরে ঘুরতে থাকে, তখন আর কোনো সমস্যা হয় না, কিন্তু প্রথমে ঘুরিয়ে দিতে হয়। এই রকম সমস্যা হলে আমরা অবশ্যই বুঝে নেব এই ফ্যানের স্টারিং কয়েলটি নষ্ট হয়ে গেছে। তাহলে আমরা এই ক্ষেত্রে বুঝতে পারি যে স্টার্টিং কয়েলের কাজ হলো ফ্যানটাকে প্রথমে স্টার্ট করা, আর রানিং কয়েলের কাজ হলো ফ্যানটাকে সবসময় রান করা। তো স্টার্ট না হলে তো রান অবশ্যই হবে না। তো বন্ধুরা, আমরা কিভাবে এই কয়েলটা বাঁধবো? তো কয়েল 1 মানে স্টার্টিং কয়েলের সি সাইড এবং কয়েল 2 মানে রানিং কয়েলের এ সাইড একসাথে জুড়ে দিব। এই দুইটা চার্জ স্টার্টিং কয়েলের এক সাইড এবং রানিং কয়েলের এক সাইড একসাথে জুড়ে দিব, এবং অপর পাশে থাকবে দুই সাইড, স্টার্টিং কয়েলের একটা, রানিং কয়েলের একটা। তাহলে জোড়ানোর পরে চারটা তার থেকে যখন দুইটা একসাথে জুড়িয়ে দিব তখন হবে তিনটা। এই জন্য তিনটা তার থাকবে আমাদের। তো একটা তার সরাসরি কারেন্ট বিদ্যুৎ ঢুকবে এবং অপর যে দুটি তার আছে ওইটার মধ্যে ক্যাপাসিটরের দুইটা লাগাতে হবে। এবং ক্যাপাসিটরের আমরা সিরিজ লাইনের মাধ্যমে চেক করে নেব। ক্যাপাসিটরের যে কোনো একটার মধ্যে বিদ্যুৎ দেওয়ার পর আমরা এইভাবে যদি না বুঝি, না বুঝতে পারি, যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্য তোমরা কমেন্ট করবা বন্ধুরা, আমি তোমাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দিব। আর এই বিষয়ে যদি তোমরা আরো কোনো ইনফরমেশন চাও, আসলে এত সহজে একটা কাজ আয়ত্তে নেওয়া যায় না। একটা কাজের পিছনে অনেক সমস্যা থাকে, অনেক সমাধান থাকে, সবকিছু আমাদের জানা দরকার। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে। আসলে ওইরকম ভাবে বুঝাতে পারি নাই, অবশ্যই তোমরা কমেন্ট করলে ইনশাল্লাহ আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, খুবই শীঘ্র আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ওকে, থ্যাংকস ফর ওয়াচিং।